রাখি কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা রেস্টুরেন্ট স্টাইলে বাফেলো চিকেন উইংস কীভাবে বানানো যায় তা অতি সহজে বানিয়ে আপনাদেরকে বাসায় দেখিয়ে দিব। তাই আজ আমি আপনাদের সামনে এই রেসিপিটা নিয়ে আসলাম। এখানে আমি একটা বাটিতে মুরগির যে উইংস আছে ওই উইংসটা নিয়েছি, এগুলোকে নিয়ে এভাবে কেটে নিয়েছি এবং কিছুটা রানও নিয়েছি, কারণ আমার বাচ্চারা রান খেতে পছন্দ করে, তাই এর জন্য এখানে কিছুটা রানও নিয়ে নিলাম। এখানে এখন আমি রেস্টুরেন্টের স্টাইলে বাফেলো চিকেন উইংস বানিয়ে দেখাবো কিভাবে বানানো যায়। এটা অতি সহজে। দেখেন বন্ধুরা, এখন এটাকে আমি ধুয়ে ভালো করে নিয়েছি পানি জড়িয়ে। দেখেন এক ফোঁটা পানিও নাই। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, আর পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 4 চামচে 1/2 চামচ পরিমাণে। ভিনেগার দিয়ে দিব 1 চামচের মতো পরিমাণে। 1 চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে ম্যারিনেট করে রাখবো আর 1 ঘন্টার জন্য। হাতে যদি সময় কম থাকে তাহলে 10 মিনিটও রাখতে পারেন, আর হাতে সময় থাকলে বেশি করে আপনারা 3-4 ঘন্টা রাখতে পারেন। দেখেন বন্ধুরা, এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য। ফিরে আসছি 1 ঘন্টা পরে। এখানে আমি আরেকটা বাটি নিয়েছি। বাটিতে আমি 1 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ বেকিং পাউডার, 1 চামচ পাপরিকা পাউডার, স্বাদ মতো লবণ, 1 চামচ গোলমরিচের গুঁড়া। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন বন্ধুরা, আমি যে মাংসটা ম্যারিনেট করে নিয়েছি, মাংসটাকে আমি 30 মিনিট পরে 1 ঘন্টা পরে নামিয়ে নিলাম। নিয়ে এটাকে এখন একটা অন্য কিছু লাগবে না, ডিম কিছুই লাগবে না, এইভাবে একটু কোট করে নিব। সবগুলো প্রথমবার কোট করে নিচ্ছি। ওগুলো সবগুলোকে আমি প্রথমবার কোট করে নিয়েছি। এখন আবার দ্বিতীয়বার আবার ওই এটা দিয়ে একই ইয়াগুলো মিশানো জিনিসগুলো দিয়ে আবারও দ্বিতীয়বার কোট করে নিচ্ছি। দ্বিতীয়বার এই যে আবারও কোট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হয়েছে এইভাবে সবগুলোকে আবার কোট করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, চুলাতে আমি একটা পাইপ্যান বসিয়েছি। পাইপ্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে আমি যে চিকেনগুলা কোট করে রেখেছি চিকেনগুলো দিয়ে দিব। দেখেন বন্ধুরা, চিকেনগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এটা একবারে ভাজবো না। একই পর্যায়ে আমি চিকেনগুলো চুলা থেকে উঠিয়ে নিয়ে নিব। বন্ধুরা, চিকেনগুলোকে আমি প্রথমবার ফ্রাই করে নিয়ে এখন আবার দ্বিতীয়বার ফ্রাই করার জন্য তেলে দিয়ে দিচ্ছি। যারা বেশি ক্রিস্পি খেতে চান অবশ্যই তারা দ্বিতীয়বার আবার ফ্রাই করে নেবেন। দেখেন বন্ধুরা, আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, চুলাতে আমি একটু বাটার দিয়ে দিয়েছি চুলাতে। এই যে বাটারটা আমার গলে গেছে। এই পর্যায়ে এখানে আমি রসুন কুচি দিয়ে দিব। সামান্য করে রসুন কুচি দিয়ে দিলাম। সব 4 ভাগের 1 ভাগ 1 চামচ আর দিয়ে দিব টমেটোর সস। 4 ভাগের 1 ভাগ 1 চামচ। এর সাথে দিয়ে দিব সয়া সস টেবিল চামচ 4 চামচে 1 চামচ পরিমাণে। ব্রাউন সুগার
থাকলে আপনাদের বাসা ব্রাউন সুগার আপনারা চিনিও দিতে পারেন। একটু ভালো করে মিশিয়ে নিয়ে এরপর যে আমি দিয়ে দিব চিকেনগুলা। এত যতক্ষণ তৈরি হয়ে গেল বাফেলো চিকেন উইংস রেসিপি। দেখতে পাচ্ছেন কত সহজে বানানো যায়। বন্ধুরা এই যে আমি এখানে কিছুটা সাদা তেল উপরে দিয়ে দিলাম। বন্ধুরা কত সহজে বাসায় বাফেলো চিকেন উইংস বানানো যায়। এটা বানানো অতি সহজ। আশা করি আমার ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই রেস্টুরেন্টে গিয়ে আর খেতে হবে না, বাসায় নিজেরা তৈরি করে খেয়ে নিতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই বলে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।